ভৈরবীর চরণে অধম ভক্তের নিবেদন। সন্ধ্যার আকাশে আজ যখন একে একে জ্বলে ওঠে নক্ষত্রের প্রদীপ, আমি নত শিরে দাঁড়াই তোমার অনন্ত চরণের কাছে। হে ভৈরবী, হে মহাশক্তি, হে আদ্যাশক্তির নিঃশব্দ মহাসমুদ্র, তোমাকে প্রণাম। তুমি কেবল মন্দিরের প্রতিমা নও, তুমি কেবল শাস্ত্রের মন্ত্র নও, তুমি সেই অনন্ত চেতনা যার স্পন্দনে ঘুরে চলে সূর্য, চন্দ্র, নক্ষত্র ও মহাকাল। যখন ভয় আমাকে গ্রাস করে, তোমার নামই হয়ে ওঠে আশ্রয়। যখন অন্ধকার চারিদিক ঢেকে ফেলে, তোমার করুণাই জ্বালায় অন্তরের প্রথম প্রদীপ। হে জননী, আমি শক্তি চাই না, সিদ্ধি চাই না, অলৌকিক কোনো প্রাপ্তিও চাই না। শুধু চাই তোমার প্রতি এমন এক ভক্তি যেখানে আমার অস্তিত্ব বিলীন হয়ে যায়। যেমন নদী সমুদ্রে মিশে নিজের নাম হারায়, তেমনি আমার অহংকার, আমার গর্ব, আমার সকল পৃথক সত্তা তোমার চরণধূলিতে লীন হোক। তুমি মহাকালীর অগ্নি, তুমি মহালক্ষ্মীর ঐশ্বর্য, তুমি মহা সরস্বতীর জ্ঞানধারা, তুমি ভক্ত হৃদয়ের চিরন্তন আশ্রয়। যে অসুরকে যুগে যুগে বধ করেছ, সে কেবল বাহিরে নয়, সে আমার অন্তরেও বাস করে, লোভের রূপে, ক্রোধের রূপে, মোহের রূপে, অহংকারের রূপে। হে ভৈরবী, তোমার করুণার খড়গে আজ সেই অন্তরের অসুরদেরই বিনাশ হোক। আমার হৃদয়কে করো তোমার উপাসনার মন্দির, আমার শ্বাসকে করো তোমার নামের জপমালা, আমার জীবনকে করো তোমার চরণে নিবেদিত এক আরতি। আমি যেন তোমাকে খুঁজি না শুধু পূজার ফুলে, আমি যেন তোমাকে পাই প্রতিটি প্রাণে, প্রতিটি অশ্রুতে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি নীরব ধ্যানে। যেদিন আমি শব্দটি আমার অন্তর থেকে ঝরে পড়বে, সেদিনই বুঝব তুমি কখনো দূরে ছিলে না। তুমি ছিলে রক্তের প্রতিটি স্পন্দনে, অশ্রুর প্রতিটি বিন্দুতে, ধ্যানের প্রতিটি নীরবতায়। সন্ধ্যার এই নিবিড় প্রহরে আমার একটি প্রার্থনা, আমাকে জ্ঞান দিও না যদি ভক্তি না দাও, আমাকে শক্তি দিও না যদি সমর্পণ না দাও, আমাকে জীবন দিও না যদি তোমার স্মরণ না দাও। কারণ ভক্তির চেয়ে বড় সিদ্ধি নেই, সমর্পণের চেয়ে বড় শক্তি নেই, আর মাতৃচরণের চেয়ে বড় আশ্রয় নেই। তাই প্রাণের গভীরতম স্তর থেকে আজও উচ্চারিত হয়, ভৈরবী নমস্তুতে, ভৈরবী নমস্তুতে, ভৈরবী নমস্তুতে। জয় আদিশক্তি, জয় মহাজাগতিকী, জয় অন্তর্জাগরণ, জয় চিরশরণাগত, জয় চিরশরণাগত, জয় চিরশরণাগতি। নমস্কার। পাঠ করলাম মিল্টন গোলদারের লেখা কবিতা মহাজাগতিকী। কণ্ঠে আমি পম্পা কুণ্ডু।